জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি লেকে প্রচুর পরিমাণ হাঁস পাখি, বিভিন্ন ধরনের হাঁস পাখি, যার সবগুলোই ধারণা করা হয় সাইবেরিয়া থেকে মাইগ্রেট করে এসেছে। এরা এখানে 4-5 মাসের মতো থাকে এই লেকগুলোতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এরা খাবার খায়, ডিম দেয় এবং বাচ্চা হয় ডিম থেকে। দেন সেই ছোট বাচ্চাগুলোকে বড় করে যখন শীত শেষ হয়ে যায় তখন এরা আবার সাইবেরিয়াতে ব্যাক করে। উপরে দেখতে পারবেন পাখিগুলা উঠছে। এরা বিশেষ করে সন্ধ্যা হলে উঠতে থাকে, আর বাকি টাইমগুলো এই লেকেই থাকে এবং খাবার সংগ্রহ করতে থাকে। দেখেন পাখিগুলা, আমার খুব কাছেই কিছু পাখি রয়েছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? মনে হয় না, আমি দেখাই। এইগুলাও কিন্তু পাখি। পুরা লেক জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের পাখি। পুরা লেকে হাজার হাজার পাখি রয়েছে। ইভেন আরও আসবে অথবা আরও বাড়বে, কারণ যখন এগুলো বাচ্চা দিবে তখন পাখির সংখ্যা অনেক গুণ বেড়ে যাবে। এখানে উপর আকাশ কীভাবে উড়ে যাচ্ছে এগুলা। আর তার পাশেই রয়েছে এখানে একটা হল, এই একটা হল, এটা হচ্ছে প্রীতিলতা হল। দেন পাশেই রয়েছে, এটা হচ্ছে জাহানারা ইমাম হল। কিন্তু কখন স্টুডেন্টরা পাখিদেরকে ডিস্টার্ব করে না। নর্মালি যারা গেস্ট আসে বাইরে থেকে, ট্যুরিস্ট, তারা অনেক সময় পাখি উড়া পাখি দেখার জন্য ঢিল ছড়ে থাকে। এগুলো খুবই অন্যায়, আমি মনে করি এগুলো ঠিক না। যা হোক, যেগুলো দেখতে পাচ্ছেন সবই পাখি। আর এই লাল শাপলার ভিতরে লুকিয়ে রয়েছে আরও প্রচুর পরিমাণ পাখি। যা হোক, ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন আরও এই ধরনের অনেক ন্যাচারাল ভিডিও দেখার জন্য। টাটা।